আচ্ছা ভাই, আপনার এই গাড়ির প্রাইস কত? হচ্ছে 9,25,000। 9,25,000। এটা আপনি কি ইঞ্জিন ভাই? এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিএনজি না ডিজেল? ডিজেল। ডিজেল। আচ্ছা, এটা তাহলে আপনি সিসি কত ইঞ্জিন সিসি? 909 সিসি পিক আপ আর কি, ডিজেল পিক আপ। ডিজেল ইঞ্জিন 909 সিসি। হর্স পাওয়ার কত? আর আপনার 26। আচ্ছা 26। এই বডি আপনার লম্বা কয় ফিট আছে? 7.5 ফিট। আর পাশে 5 ফিট। আচ্ছা, এটা আপনার চাকার সাইজ, এই যে টায়ারটা সাইজ কত এটা? টায়ার সাইজ আছে আপনার 150 আর 13 সাইজ। 550 13। আচ্ছা 150 155 13। আচ্ছা আচ্ছা 155 13। আচ্ছা, তাহলে এটা হলো ডিজেল ইঞ্জিন না? গাড়ির নাম কি এটা? এটা মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডি সিরিজ। মাইন্ড্রো ম্যাক্সিমো এইচডি সিরিজ। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার বাংলাদেশ প্রাইস হলো 9,25,000 টাকা না? ও আচ্ছা আচ্ছা। যদি আমরা যে এটা গাড়িটা কিনি তাহলে কিভাবে ডাউন পেমেন্ট কিভাবে কিনতে হবে এটা? আপনার 3 সিস্টেমে গাড়িটা বিক্রি হয়। 3 সিস্টেমে বিক্রি হয়। 3 সিস্টেমে কিভাবে এটা? একটা হচ্ছে আপনার ফুল ক্যাশে, আর একটা হচ্ছে আপনার সেমি ক্যাশ, আচ্ছা। একটা হচ্ছে আপনার ইন্টারেস্ট আচ্ছা। যেটাকে বলা হয়। আচ্ছা, ভিতরে দেখি নাকি হ্যাঁ, ভিতরে দেখা যাবে। ও ভিতরে লক। আচ্ছা, চাবি আনো। ইয়ার হবে আপনার ব্যাগ গিয়ার তো 5টা হবে। আচ্ছা, তাহলে এটা হলো 9,25,000। 9,25,000। আচ্ছা আচ্ছা, তাহলে ইঞ্জিন ডিজেল ইঞ্জিন না? ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন সিসি হইলো সিসি হলো আপনার 909 সিসি। 909 সিসি। আর হর্স পাওয়ার 26 হর্স পাওয়ার। আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল। মিনুয়েল। ম্যানুয়াল। আচ্ছা, পাওয়ার স্টার্টিং। ম্যানুয়াল। আচ্ছা, স্টার্টিং মিনুয়েল। আচ্ছা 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 ওকে। চাবিটা একটু আনেন তো ভাই। বসে এটা আপনার একজন ড্রাইভার আর দুইজন মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাত্রী সহ ইজিলি ভাবে বসতে পারবে আর কি। মানে ড্রাইভারে একজন বসবে এবং আর যাত্রী দুইজন বসতে পারবে। মানে যারা মাল আপনার হ্যাঁ, এটা ভাড়া করবে আর কি। আচ্ছা, আচ্ছা। সে দুইজন বসতে পারবে। আচ্ছা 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 আচ্ছা। এই জিনিসটা কি ভাই? এটা হচ্ছে আপনার চার্জার পয়েন্ট, চার্জার এবং ফ্যান। এটা ইমার্জেন্সি। এমার্জেন্সি। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মাইল মিটার কত পর্যন্ত স্পিড উঠবে? এটা আপনার 80 আপ হবে। মানে 100 দেওয়া আছে, আপনার 80 পর্যন্ত 90 90 পর্যন্ত 95 উঠবে। আচ্ছা, 1 লিটারে কত কিলো যাবে ভাই? এটা আপনার 1 লিটারে 22 কিলো। 22 কিলো। আচ্ছা আচ্ছা, আর লোড অবস্থায় আপনার 20 যাবে। তাহলে এটা কি হাফ টনি গাড়ি পড়ছে না 1 টনি গাড়ি? এটা হচ্ছে আপনার 1 টনি গাড়ি, মানে 1 টনে 850 কেজি। 850 কেজি। মানে কয় টন পর্যন্ত বহন করা যাবে গাড়িটা? এটা আপনি 2.5 টন পর্যন্ত ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। 2.5 টন সুন্দর অনায়াসে ব্যবহার করতে পারবেন। 2.5 টন পর্যন্ত, 2 টন 2.5 টন আমি মাল টানতে পারবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো আপনার দেশি কোন দেশি? এটা এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। ইন্ডিয়ান ব্র্যান্ড। ও আচ্ছা আচ্ছা, মাইন্ড্রো এইচডি ম্যাক্সিমো এইচডি সিরিজ। ম্যাক্সিমো এইচডি সিরিজ। ওকে। আর এটা হলো তার ফনেক্স না সাসপেনশন? এটা এটা ফোন এক্সেল। ও আচ্ছা, ফনেক্স না। তাহলে এটা হলো 9,25,000 টাকা। মানে এটা কি আপনার কিস্তি ছাড়া ফিক্সড প্রাইস, মানে নগদ প্রাইস? নগদ প্রাইস মানে ওভারঅল বাংলাদেশের যে প্রাইসটা, সেই প্রাইসটা হচ্ছে আপনার 9,25,000। আচ্ছা সেক্ষেত্রে আপনি যদি ফুল ক্যাশে নিতে চান সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। আচ্ছা আচ্ছা। আর এখন দেখা যাচ্ছে আমি কিস্তিতে নিব গাড়িটা, কিস্তিতে যদি নিই তাহলে কি করতে হবে? কিস্তিতে নিলে তো হচ্ছে 2 সিস্টেমে বিক্রি হয়। একটা হচ্ছে আপনার
মানে সেমি ক্যাশ, যেটাকে বলে সুদবিহীন, আর একটা আছে সুদে, ব্যাংক ইন্টারেস্ট। আচ্ছা তো আপনি যদি সুদে সুদবিহীন নিতে চান, সেক্ষেত্রে 24 মাসে আপনার মানে 9,25,000 টাকা দাম, 9,25,000 টাকাই নেবে। আচ্ছা আচ্ছা। ঠিক আছে? আচ্ছা, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 2,50,000। 2,50,000 ডাউন পেমেন্ট দিব। আচ্ছা আর যে বাকি টাকাটা থাকবে আপনি 24 মাসে ভাগ করে দিয়ে দিবেন। আচ্ছা, মানে তাহলে এটা হলো আর সাথে ইন্টারেস্ট ছাড়া আর কি। ইন্টারেস্ট ছাড়া। আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে একটা মাসে একটা 600 টাকা ইন্টারনেট চার্জ আছে আর কি। ইন্টারনেট চার্জ। আর আপনি যদি মানে সুদে নিতে চান, সেক্ষেত্রে গাড়িটা 1,80,000 টাকা ডাউন পেমেন্ট, আর বাকি যে টাকা থাকবে ওটা 12.6% ইন্টারেস্ট আপনার আসবে। কিস্তিতে ওটা মানে তখন এটা হচ্ছে ব্যাংক লোন। ব্যাংক লোন। ওকে, ওকে ইন্টারেস্ট দিতে হবে। ওকে ওকে ওকে, বুঝতে পারছি। ওকে, ধন্যবাদ ভাই, এই পর্যন্তই। আচ্ছা, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে, আবার আসবেন।